করিস বেটা, ব্লক করে আলিস না, আর না করুন জানা সব করে দেবো, সেটা আছে না। আপনি দেখেন ভাই, আমি তো দেখে দেখে পুরানো হয়েছি, ওই সাইডে সব সাইডে দেখবি, আর বড় বড় পাহাড় উঠেছে, খালি পাহাড় উঠেছে, পাহাড়ি বেশি। হ্যাঁ, পাহাড় কেটে তো রাস্তা করে ভাই, আমাদের দেশে মাটি কেটে রাস্তা সমান করে, আর এই দেশে মাটি কেটে আলায় রাস্তার সমান। এক রাস্তা গাড়ি যাবে, এক রাস্তা কাহানি নেই, গাড়ি চালাই কি মজা এই দেশে জানেন, অ্যাক্সিডেন্ট উপরে ভিডিও ট্রান্সফার করলাম। पता हो गया ना, 120 पे भागता है वो, रिटर्न में 120 होता है। गाड़ी आप अपना ही है ना, समय लगे ना, क्योंकि 1-1.5 लगे। ये पार्क हो गया, ये पार्क है, चिड़िया खाना है, चिड़िया आईफोन चालाई ना আমি আইফোন দেখি এই রাস্তা বানাইছে, এটা ফিশ মার্কেট, ফিশ মাছের বাজার কামনা নাইছিল মহিদুল ভাই। এই জায়গাটা হলো গা, এই জায়গাটার নাম হলো এমবেসির লেগে কিনছে, এটা না আর আগে কিনছে, এটা ইয়ার আমলে, ভারতের আমলে কিনছে, বাংলাদেশ এমবাসি লেগে 2004-2003 কিনছে। এই মহিদুল ভাই, আপনি যে নদীর পাড়ে মসজিদে নামাজ পড়েন নাই মনে আপনার? অপরজিনা পজিবর ভাই চলেছে কে আমরা যেন আপনার বউ আমাকে বউ বলে এলাম। ওইটা তো পুরাবি, হ্যাঁ পানি বেঁধে মসজিদ, এই সেরে আমরা ঢুকতে দেয় না, ঢুকতে দেয় না, ঢুকতে গেলে 200 টাকা লাগে। হ্যাঁ কয় কি, হ্যাঁ মহিদুল ভাই সব জায়গায় চিড়াখানা। সৌদি আরবে খাওয়ানোর দাম যেন এত বাড়া বাড়ছে, গল্পের মতো। আপনি পেপসি খেলেন, পেপসি খেয়ে গেছেন 1 টাকা দিয়ে, 3 টাকা। হ্যাঁ ওইটাই তো, জোড়া 5 টাকা। হ্যাঁ জোড়া 5 টাকা। কি করতে সৌদি আরবে আইলে আপনার মুচিগুলো খাইতে আপনি অনেক ঠান্ডা লাগতেছে, জোড়া 5 টাকা। হ্যাঁ মোটামুটি 4 টাকা রাখা গেছে, এবার মুচি 2.5 টাকা আছে, 2 টাকা রাখা যাই আমরা, 5 টাকা আগে 2 টাকা খাইছে। আইও নেই গা, এই যে ফ্ল্যাগ কোড আছে না, এটা বিশ্বের পোর্ট, এটা ইসলামিক পোর্ট, এই পোর্টের নাম বিশ্বের গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের মধ্যে আছে। এটার মধ্যে ফ্ল্যাগটা যে ওরে, এটার ওজন 520 কেজি। এটা এখন নাই, নামাইন আছে, ওরে উঠতেছে না। এটা মারেন, গুগলে গিয়ে মারলে আয় পড়বো দেখবেন। আর সৌদি আরবে যে বিশ্বের সব সেরা টাওয়ার হইতেছে এটা কোন জায়গায়? সামনে বুর্জ খলিফারে ফেল করে দিব, আবর কয়, আবর হইতেছে। আমি সবার জায়গা কিনা দিই, সবাই লাভবান, সবাই আমার অন্যরকম উচ্ছেদ করে, আনন্দ করবো, যেমন চালাইছি না ভাই, প্রতিবার ছুটি যেতাম, আমার টাকা অনুভবে জায়গা কিনে দিতাম। এমন মনে কোটি কোটি হলে বেঁচে আর কি
লাখ 1,80,000 টাকা জায়গা 65 লাখ টাকা 64 লাখ টাকা বেচেছি। আবার একটা কিনে 3.5 লাখ টাকা 1 কোটি টাকা চাই। আবার একটা বেচেছি মনে করেন 3.5 লাখ থেকে 60 লাখ টাকা বেচেছি কতদিন আগে ওর আগে। আবার কিনছে মনে করেন 3.5 লাখ টাকা, অনেক আগে ওটা বেচেছি 35 লাখ টাকা। আমি বেচে দিছি, এটা লাভবান, সবাই আমার আদর করেন সাদা জায়গা দাম বাড়তেছে। আর জায়গাটা বড় মাটি খাটি মাটি খাটি মাটি বেমানি করে না। না এই এলাকা আমরা পুরো সবচেয়ে বড় বিল্ডিংটা কোন জায়গায় উঠে গেছে ভাই? সাগরপাড়ে ওইসে কিছু কাম কাজ দেখেন। পানি শুধু না সাগরের পানি রে আমরা খাওয়াই। আমরা মক্কা হোটেলে যে পানি কল ব্যবহার করেন, এই যে উজু করলেন, এই যে সাগরের পানি সব মানে তার একটা নরম আছে। কয়েক হাজার আছে এই বানাইছে প্লেন, এই সাগরের পরে জাহাজ বানাইছে, প্লেন বানাইছে, সবই আছে। টাকা আছে। বাড়ি ব্রাজকে খালি বাড়ি না বাড়ি করে বাড়ি না থাকেন পরিচর্যা হাসপাতাল আছে না বেগুনবাড়ি, পরিচর্যা হাসপাতালে আমার জীবন বোধ এসেছে পুরো নাম ভাই অনেক দুঃখ থাকে। এটা হচ্ছে রিয়াদের বিচ ভিউ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আসছি জেদ্দার বিচ ভিউ। জেদ্দা আরব সাগর। हाँ ठीक है। জেদ্দা সাগর ভিউ।
পাশেই বাচ্চাদের জন্য সুইমিং পুল। ছোট বাচ্চাদের জন্য সমুদ্রের ভিউ, জেদ্দা সমুদ্র, আরব সাগর, জেদ্দা পোর্ট এরিয়ায়। ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। আমরা এখন চলে যাব। আমাদের দেখা হলো জেদ্দা বিচ ভিউ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দর করে বানাইছে সৌদি আরবটা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।